খাবারটা বাড়িয়ে দিই। ভাত সাজানো হয়ে গেছে, রোস্টগুলো দিয়ে। আর রোস্টের সাইজ কি অ্যাকচুয়ালি কে কাটা হয়, রোস্টের কালারটা হয়েছে সেই কালার, একদম জটা কালার হয়েছে। এই মাছকে সিদ্ধ কে দিছি শুধু, তিন দাদা খাবি তো? খায়া পরান ভরিয়ে যাবে দাদাকে। ভরে দেয় মানে বাতাস হয় ভয় করতে লাগে। খাবারগুলো সাজানো হয়ে গেছে, মানে কোক দিয়ে দিই যা অনেকদিন দেওয়া। আর রাজার বস রাজা চলে আসে, আমার খাবারও সাজানো হয়ে গেছে।